কাউকে ভালোবাসতে? হুম, জীবন দিয়ে ভালোবাসতাম। এখনো? না, সে যদি ফিরে আসতে চায়? পথ নেই। তাছাড়া এ মনেও তার জন্য জায়গা নেই। আচ্ছা, তুমি স্বপ্ন দেখো না? দেখতাম এক সময়, এখন দেখি না। কেন? কারণ স্বপ্নগুলো সব ফাঁকি দিয়ে কষ্ট দিয়ে গেছে, তাই। আচ্ছা, তুমি এভাবে নিজেকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছ কেন? বেঁচে থাকার ইচ্ছে নেই। নতুন করে জীবন শুরু করতে পারো না? স্বপ্ন দেখতে পারো না? না, কেন? তাকে কথা দিয়েছিলাম, জীবন মরণে দুজনে একসাথে থাকবো। বাঁচলে একসাথে বাঁচবো, মরলেও একসাথে মরবো। সে তো কথা ভঙ্গ করে বিয়ে করেছে অন্য একজনকে। কিন্তু আমি তা করতে পারবো না।